গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার যদি কখনো ঠান্ডা লেগে যায় তাহলে তারা এই পরিস্থিতিতে কি করতে পারে সেটা কিন্তু তাদেরকে আগের থেকেই বুঝতে হবে। কেন একটি গর্ভবতী মহিলার খুব সহজে ঠান্ডা লেগে যায় এবং তার শরীরের উপর কী প্রভাব ফেলে এবং এর জন্য তারা কিভাবে প্রতিকার পেতে পারে এবং কিভাবে এটা এড়াতে হবে তা জানার জন্যই আজকের এই ভিডিওটি। দয়া করে ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ আজকের টপিকটি আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা এখনও এই চ্যানেলটির সদস্য না হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। একজন হবু মায়ের প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারণে পরিবর্তনগুলি তাকে ঠান্ডা এবং ফ্লু উপসর্গের জন্য সংবেদনশীল করতে পারে। ঠান্ডা অনেক ধরনের ভাইরাস দ্বারা সৃষ্টি হয়। সবচেয়ে সাধারণ হচ্ছে রাইনো ভাইরাসগুলি। ঠান্ডা সংক্রমিত ব্যক্তির সাথে যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ভাইরাস নাক, চোখ, মুখ দিয়ে প্রবেশ করে। শ্বাসযন্ত্রের মধ্যে ভাইরাল বা ব্যাকটেরিয়া সংক্রমণ দ্বারা কাশি সৃষ্টি হয়, যা ঠান্ডার কারণে হতে পারে। বাতাসে দূষণকারী জীবাণুর কারণে কাশিও আরও খারাপ হতে পারে, যা ভারতের বিভিন্ন শহরে একটি সাধারণ ঘটনা। যদিও বা আপনার ঠান্ডা সেরে যায়, তবুও আপনার কিন্তু কাশি দীর্ঘস্থায়ী হতে পারে। চলুন জেনে নেই এই ঠান্ডা লাগার উপসর্গ বা লক্ষণগুলি কী। ঠান্ডার অগ্রগতির সাথে সাথে নাক থেকে জল পড়বে এবং শ্বাসরোধী মনে হতে পারে। হাঁচি, কখনো কখনো হালকা ঠান্ডা জ্বরের সঙ্গে থাকতে পারে। আবার গলা ব্যথাও হতে পারে। একটি কাশি যা শুকিয়ে যায় এবং কখনো কখনো ঠান্ডা থেকে বেশি দীর্ঘস্থায়ী হতে পারে। ক্লান্তি, ডিহাইড্রেশন। এখন চলুন জেনে নিই যে আপনার এই ঠান্ডা লাগা বা কাশি থেকে আপনার গর্ভের শিশুর কি কোনো ক্ষতি হতে পারে। সাধারণত একটি সাধারণ ঠান্ডা বা ইনফ্লুয়েঞ্জা এবং এর সাথে সম্পর্কিত লক্ষণগুলি শিশুর ওপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে না। গর্ভবতী মা সম্ভবত শরীরের চাপের কারণে আরও ক্লান্তি বোধ করতে পারবেন। কাশিও শিশুকে প্রভাবিত করে না, কারণ সে অ্যামিউনিটিক তরল দ্বারা সুরক্ষিত হয়। যাই হোক, এটি একটি খারাপ কাশি বা আরও হিংস্র হওয়ার আগে এটির চিকিৎসা করা ভালো। চলুন জেনে নেই যে এই ঠান্ডা লাগা একটি সাধারণ ঠান্ডা লাগা নাকি একটা ফ্লু কীভাবে নির্ধারণ করব। ফ্লুকে ঠান্ডা বা ঠান্ডাকে ফ্লু যেন না ভাবেন তা নিশ্চিত করুন। ফ্লু ঠান্ডার চেয়ে অনেক খারাপ অবস্থায় এবং অতিরিক্ত মনোযোগ ও যত্ন প্রয়োজন হবে। ঠান্ডা এবং ফ্লুয়ের মধ্যে প্রধান লক্ষণ হলো ফ্লুতে ভীষণ জ্বর আসে এবং শীত শীত ভাব, মাথা ব্যথা এবং গলা ব্যথা থাকে, যা দ্বিতীয় বা তৃতীয় দিনে আরও খারাপ হয়ে যায়। যখন আপনার ফ্লু হয় তখন আপনার পেশিগুলিতে ব্যথা অনুভব হতে পারে এবং শারীরিকভাবে দুর্বল বোধ করতে পারেন। ফ্লু ঠান্ডার থেকে আরও বেশি দীর্ঘস্থায়ী হয়, এমনকি সবচেয়ে মারাত্মক ঠান্ডাও ফ্লুতে থাকা চরম লক্ষণগুলি দেখায় না। তাই দুটির মধ্যে পার্থক্য করা খুব সহজ। ঠান্ডা লাগলে আপনি এখনও কাজ করার ক্ষমতায় থাকবেন এবং গলায় ব্যথা দ্বিতীয় দিনে ঠিক হয়ে যেতে পারে। প্রভাবিত নাক এবং কাশি একটি ঠান্ডা দুটি মূল লক্ষণ। এবার চলুন জেনে নিই যে আপনার যদি গর্ভাবস্থায় ঠান্ডা বা কাশি লেগে যায় তাহলে আপনি ঘরোয়াভাবে কী প্রতিকার পেতে পারেন। আপনার যদি গর্ভাবস্থায় ঠান্ডা বা ফ্লু হয়ে যায় তাহলে আপনার চিন্তা করার সেরকম কোনো কারণ নেই, কারণ ঠান্ডা বা কাশি উপশম করার বেশ কিছু প্রাকৃতিক প্রতিকার আছে যা সহজে পাওয়া যায় এবং ব্যবহার করা যায়। চলুন জেনে নিই। ক্রমাগত হালকা গরম জল সারাদিনের জুড়ে অল্প অল্প করে পান করে নিজেকে হাইড্রেটেড রাখুন। তাজা রসুন তার অনেক বিরোধী ভাইরাল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। আপনি একটি স্যুপে কিছু রসুন যোগ করতে পারেন অথবা একটি বা দুটো গোটা লবঙ্গ খেতে পারেন। আদা চা হলো গরম এবং দ্রুত লড়াই করার জন্য পানীয় যা আপনার গলা পরিষ্কার করতে সাহায্য করবে। ঠান্ডার জন্য ভারতীয় ঘরোয়া প্রতিকার হিসেবে তুলসী চা বা তুলসী ও আদা মিশ্রণ ভালো কাজ করে। ঔষধমুক্ত লবণাক্ত স্প্রে, নাকের ড্রপ, এছাড়াও নাকের পথগুলি হাইড্রেটেড করতে সাহায্য করে। গলা ব্যথার জন্য গরম জলে হালকা নুন মিশিয়ে গার্গেল করলে আপনার গলার জন্য ভীষণই উপকারী কাজ দেবে। মধু শুষ্ক কাশির জন্য একটি ভালো প্রতিকার। এটি লেবুর সঙ্গে মিশিয়ে খাওয়া খুবই ভালো। উষ্ণ দুধ এবং হলুদ একটি প্রাচীন ভারতীয় সমাধান যা ঠান্ডা লাগার উপসর্গগুলিকে মোকাবিলা করতে সাহায্য করে। ভিটামিন সমৃদ্ধ গাজরের রস এছাড়াও একটি ভালো খাদ্য তালিকাগত সম্পূরক বা ঠান্ডার ভাইরাসের সঙ্গে যুদ্ধ করতে সাহায্য করে। এই ছিল ঘরোয়া প্রতিকার, যার দরুন আপনি ভীষণভাবে উপকৃত হবেন আপনার কাশির উপদ্রব থেকে। যেহেতু এই সময় আমাদের চারিদিকে বিভিন্নভাবে অনেকেই ভাইরাসের দ্বারা আক্রমণিত হচ্ছে, তাই আমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমেই আপনাকে নিয়মিত হাত ধুতে হবে এবং ঠান্ডা থেকে ভুগছে এমন কারো কাছাকাছি একদমই যাওয়া যাবে না। ভালো ঘুম এবং একটি ব্যায়াম ইমিউনিটি সিস্টেমকে ভীষণ শক্তিশালী করতে সাহায্য করে। তাই চেষ্টা করবেন রাত্রের ঘুমটা ঠিকভাবে ঘুমানোর এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছুটা ব্যায়াম করার চেষ্টা করবেন।
স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খান এবং তৈলাক্ত খাবার থেকে দূরে থাকুন। আপনার আশেপাশটা পরিষ্কার রাখার চেষ্টা করুন, বিশেষ করে সেই সব জায়গা যেসব জায়গা আপনি স্পর্শ করতে পারেন, যেমন দরজার হাতল, কিবোর্ড, ফোন ইত্যাদি। যদি এই ঘরোয়া প্রতিকার নেওয়ার পরেও আপনার ঠান্ডা লাগার লক্ষণগুলি কমে না যায়, বরং বাড়তে থাকে, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিন। গর্ভবতী নারীদের জন্য প্রত্যেকটা ডাক্তারই নিরাপদ ওষুধ নির্ধারণ করে দেন। আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি বাজাতেও ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনের জন্য আপনার এবং আপনার বাচ্চার জন্য রইল শুভ কামনা।